আজকে ছুটির দিন উপলক্ষে আমার উপর প্রেশার এসছে রাত্রেবেলা চিলি চিকেন বানানোর। তো আমাদের সব রেডি আছে। এই হলো চিকেন, সামান্য দুজন খাওয়ার মতন। এই হলো পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি করে কাটা আছে। এই আমার বউয়ের হাতে পেশাই করা হচ্ছে আদা রসুন। হাতে পেশাই করার একটা টেস্ট অন্যরকম থাকে, সব কিছু মিক্সিতে ভালো লাগে না। দেবো হাতে পেশাই করা আদা আর রসুন। এরপরে এতে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা, সামান্য পরিমাণ সয়া সস, সামান্য, বেশি দিলে এটা তেতো হয়ে যাওয়ার চান্স থাকে, একটুখানি খাওয়ার সোডা, তাতে একটু জিনিসটা ক্রিস্পি হবে। যদি রং কারো পছন্দ হয় সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। একটা মতন ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর দেওয়া হচ্ছে অ্যারারুট কিংবা কর্নফ্লাওয়ার। এবার হচ্ছে কঠিন কাজ, যেটা আমি কোনোদিন করিনি, এটা মাখতে হবে ভালো মতো। আমাদের এটা একটু লিকুইড বেশি হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে দিতে হবে। ফ্রিজে রাখলাম ম্যারিনেট হওয়ার জন্য। যথেষ্ট ম্যারিনেট হয়ে গেছে। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে আমাদের গরম হতে। গরম হওয়া শুরু হয়ে গেছে। আমাদের মাংসগুলো ফ্রাই করতে দেওয়া হচ্ছে। মিডিয়াম আছে এটা ফ্রাই করতে হবে, কারণ তাহলে ভিতরটাও একদম সুন্দরভাবে ভাজা হবে। আর একবারে যদি বেশি আঁচ দিয়ে দেন তাহলে বাইরেটাও প্রায় ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা আর হবে না, কাঁচাই থেকে যাবে। ওই জন্য মিডিয়াম আছে ভাজাটাই ভালো। একটু লাল করে করে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি ভাবটা আসবে এর। আমাদের অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেকটা চলছে। এটাও হয়ে এসছে প্রায়। নেড়ে দেখে নিয়ে আর একটু লাল লাল হলে ভালো লাগবে। চিকেনটা ভিতর থেকে একদম ক্রিস্পি ভাবটা চলে আসবে। এইগুলো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এবার তুলে দেওয়ার সময় চলে এসছে। এরপর একে একে সব ভাজা হবে। আগে দিলাম রসুন, যেগুলো অর্ধেক অর্ধেক বা 3 ভাগ করে কাটা ছিল। আস্তে এগুলো ফুটবে। এরপর পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। এগুলো কাটার সময় আর দেখাইনি, কারণ আপনারা সবাই মোটামুটি চিলি চিকেনটা জানেন, কিন্তু তাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এরকমভাবে অর্ধেক করে করে কেটে নেওয়া হবে, ছাড়িয়ে ছাড়িয়ে কোয়াগুলো। হালকা লাল হবে ওইরকমভাবে ভাজতে হবে, একদম কালচে যেন না হয়। হালকা বাদামি রং আসবে, হালকা বাদামি রং আসলে তুলে দিতে হবে এগুলো। এরপর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, বা হিন্দিতে যাকে শিমলা মির্চ বলা হয়। এই জিনিসটা আমি খুব ভালো খাই। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই, যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দিয়ে নেবেন ঝাল। আর নুনটা যে যার পরিমাণ মতো, আন্দাজ মতন একটু নুন দিয়ে দিলাম। যদিও আমি ইন্ট্রোডাকশান দিচ্ছি, করছে আমার বউ। সামান্য ব্রাউন কালার যতক্ষণ না হবে ততক্ষণ এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই মিক্সটার মধ্যে দেওয়া হলো সোয়া সস, এমনি রেড সস, টমেটো সস, আর হচ্ছে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, যেটা আপনারা জানেন। মিক্সটা দিলে
কালারটাও আসবে, গাঢ় ভাবটাও আসবে, একটা স্পাইসি টেস্ট আসবে, চটপটি টেস্টটা এটাতে আসবে। এটাই সামান্য মতন নুন দিয়ে, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। বলেছিলাম আগেই আমরা একটু ঝাল বেশি খাই, সবাই তো এরকম ঝাল খায় না, আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন। এরপর আমাদের মিক্সচারটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে। এরপর ভাজা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। এরপর মিডিয়াম আছে এটাকে 15 থেকে 20 মিনিট অবধি কষাতে হবে। কষানো মতলব ভিতরে যেন ফ্লেভারটা পৌঁছায়। তো জল দিয়ে দিলাম এর মধ্যে, কারণ রাতের ডিনারে খাওয়া হবে। বেশি শুকনো শুকনো করলাম না। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনি যে কোনো খাবারই একটা অন্যরকম টেস্ট আনে। এরপর এটা মিডিয়াম আছে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিলাম। একবার চেক করে দেখে নিই কতটা হলো। আরও কিছুক্ষণ হলে হয়তো একটু ভালো হবে, আরও 10-15 মিনিট হোক। আঁচটা মিডিয়ামই রাখা ভালো। চিকেনটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেওয়ার পর গরম গরম পরোটা দিয়ে প্লেটে সার্ভ হবে।